বিডি ব্ল্যাকস্মিথ চ্যানেলে সবাইকে স্বাগতম। বিডি ব্ল্যাকস্মিথ চ্যানেল মানেই হলো বাংলাদেশের কামার। সো আমি আজকে আপনাদের একটা শিক্ষণীয় ভিডিও দেখাচ্ছি, কারণ আপনাদের এরকম ভাঙা কাশির সম্মুখীন সবাই হয়, কিন্তু এই কাশিটা বাতিল করে আপনারা রেখেতন, কিন্তু আপনাদের এই কাশিটা দিয়েই সুন্দর করে অরিজিনাল ভাবে আর একটা কাশি, ছোট কাশি তৈরি করে গাছ ধান কাটার জন্য অরিজিনাল ভাবে বেস্ট হবে। দেখেন কিভাবে কি তৈরি করি। তাই আপনারা ফার্স্টে যে কাশিটা দেখছেন এই কিন্তু সেই ভাঙা কাশি দিয়েই ওই কাশিটা তৈরি করা হয়েছে। তাই আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে আস্তে আস্তে দেখতে থাকবেন। আর আপনাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট করি, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর বিডি ব্ল্যাকস্মিথ চ্যানেল থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অল বাংলাদেশে যে কোনো মাল মাটি দেওয়া হয়। সো আপনাদের যদি কোনো জিনিস দরকার পড়ে আমার কাছ থেকে কমেন্টে অর্ডার দিয়ে আমার কাছ থেকে নিতে পারেন। আমার সাথে যোগাযোগ নাম্বার আমার চ্যানেলের ভিডিওর শেষে দেওয়া থাকবে এবং চ্যানেলে অ্যাবাউট সেকশনেও আমার নাম, নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে। আপনারা ওইখান থেকেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন, একটা শিক্ষণীয় ভিডিও বলছি না, কারণ আপনাদের প্রায় মানুষের বাড়ি এরকম ভাঙা কাশি থাকে, কারণ আপনারা ভাবেন যে এটা বাতিল হয়ে গেছে, কিন্তু এটা কামারের দিয়ে সামান্য 100 টাকা বা তার নিচেও নিতে পারে, সেটা নিয়ে আপনারা সুন্দর করে কিন্তু একটা ভালো মানের কাশি তৈরি করে নিতে পারেন। দেখেন কত সুন্দর করে পুরাতন একটা বাতিল লোহা বাতিল কাশি দিয়ে কত সুন্দরভাবে একটা কাশি তৈরি করে দেখাচ্ছি আমি পলাশ কামার। তাই আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু সাপোর্ট করবেন, ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আমরা সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করি কামারের কাজ, তার মাঝেও আপনাদের ভিডিও করে দেখাই এবং আপনাদের অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো মালমাটি ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা জাস্ট একটু সাপোর্ট করবেন। আপনার একটা সাপোর্টে আমার চ্যানেলটাও একদিন বড় হয়ে যাবে। আমার চ্যানেলে নতুন পুরাতন যাবতীয় সব ধরনের কাজ এবং বানানো দেখা ভিডিও আছে, আপনারা সেইখান থেকেও দেখে আসতে পারেন। দেখেন কত সুন্দর করে, একটা কিন্তু বাতিল একটা কাঁচি ছিল, সেই বাতিল কাঁচিটা দিয়ে আমি কত সুন্দরভাবে একটা কাজ করার জন্য একদম বেস্ট একটা কাঁচি তৈরি করতেছি। দেখেন কাঁচিটা কত সুন্দর করে বানানো হয়ে যায়। সো আর কথা না বাড়িয়ে আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে আস্তে আস্তে দেখতে থাকেন। অপমান করার দরকার নেই। দেখেন, আপনারা দেখেন কাশিতে কিভাবে ধার কাটা হয়। এটা কিন্তু মেশিনে না, এটা হাতে দিয়ে হাতুড় এবং সেনি টিনের সাহায্যে সুন্দর করে ধার কাটা হয়। দেখেন আসলে কাশির ধারটা কিভাবে কাটা হয়, আপনারা এটাও দেখতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে আমি পলাশ কামার আপনাদের ধার কাটিয়ে দেখাচ্ছি এবং ধার কাটিয়ে কাজ করেও দেখাবো। চিকন ধার, এটা কিন্তু অরিজিনাল বাতিল একটা কাশি ছিল, সেই বাতিল কাশিটা দিয়ে আমি সুন্দরভাবে একটা কিন্তু এখন ঘাস ধান কাটার জন্য বেস্ট একটা কাশি তৈরি করছি।
তাই আমি বারবার বলতেছি ভিডিওটা শিক্ষণীয় ভিডিও, কারণ এরকম ভাঙা কাশি আপনাদের বাড়িতে অনেক রোহ আছে। আপনারা হয়তো কাশিটা বাতিল ভাবে রেখে থইছেন, কিন্তু দেখেন এই কাশিটাই আপনি কামার দিয়ে সুন্দরভাবে তৈরি করে নিলে দেখেন কাশিটা কত সুন্দর করে কাজ করা যাবে। আমি ধারটা কেটে আপনাদের কিন্তু কাজ করেও দেখাবো। তাই আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকেন। দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে সূক্ষ্ম কায়দায় হাত এবং পায়ের সাহায্যে হাতুর দিয়ে সুন্দর করে কাশিতে ধার কাটা হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা কাশির ধার কিভাবে কাটে, এটা নিয়ে কিন্তু অনেকেই কনফিউজ থাকেন। তাই আমি ভিডিওতে আপনাদের দেখাই দিলাম যে আসলে কাশির ধারটা কিভাবে কাটা হয়। তাই আপনারা অবশ্যই একটু ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন প্রায় কিন্তু কাশির ধার কাটাটা শেষ হয়ে গেল, কারণ এটা অনেক টাইমের লাগে, এটা চিকন ধার তো, তাই একটু সময় নিয়েই আমি চিকন ধার কাটে থাকি। তাই দেখেন কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আপনারা কত ছোট ছোট একদম ধার। এটা কিন্তু মেশিনের মনে হচ্ছে মেশিনে কাটা, কিন্তু এটা কিন্তু আমি হাতে কাটে আপনাদের দেখাবলাম। এখন কাশিটা সুন্দরভাবে টেম্পার দিয়ে আপনাদের কিন্তু কাজ করে দেখাবো। তাই আপনারা অবশ্যই একটু ভিডিওটা স্কিপ না করে দেখবেন এবং পাশে থাকবেন। Okay. কাশিটা ধার কাটা এবং টেম্পার দিয়ে অল কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু দেখাবো আপনাদের কাশি দিয়ে সুন্দর করে ঘাস। দেখছেন ফার্স্টে কিন্তু কাটতেছিল না, কিন্তু এখন দেখেন কত ইজিলি ভাবে ঘাস কাটা যাচ্ছে। আসলে দেখছেন এটা কিন্তু বাতিল একটা কাশি ছিল, সেটা দিয়ে কত সুন্দর একটা ধারালো একটা কাশি তৈরি করা হয়ে গেল। এটা দিয়ে ঘাস ধান সবগুলো কিন্তু আপনি কাটতে পারবেন এবং কাশিটা অনেক সুন্দর এবং মজবুত হয়েছে, দেখতে পাচ্ছেন। তাই আপনাদের বলি, সবসময় বলি যে লোহা কখনো পুরাতন হয় না, লোহা কখনো নষ্ট হয় না। পুরাতন লোহা আবার রিপেয়ার করলে সেটা নতুন এবং কাজের জন্য সঠিকভাবে হয়ে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কাশি তৈরি করে দিছি আপনাদের। এরকম আপনাদের কাশি থাকলে আপনারাও কামার দিয়ে এরকম করে সুন্দর করে কাশিটা তৈরি করে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে যোগাযোগ করার নাম্বার আমি দিয়ে থাকবো ভিডিওর শেষে। তাই আপনারা আমার সাথে যোগাযোগ করতে চাইলেও আমার নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন এবং আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনেও আমার নাম নাম্বার ঠিকানা দিয়ে থাকবে, আপনারা সেইখান থেকেও যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে আর একটা ভিডিওতে।